তো দিবে না আমাদের বাড়ি দেখি দাঁড়া এই যে বাবা বাইরে গেছে, এই যে হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণই অবশ্যই দেখো। আর আমি এখন আছি আমার বাপের বাড়িতে। তো কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, যে কারণে আশেপাশের প্রত্যেকটা বাড়িতেই জল জমে গেছে। তো আজকে আমি তোমাদের ভিডিও করে সেগুলোই দেখাবো, রাস্তায় কতটা জল জমেছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। সো গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো দেখো আমি জলে নেমে গেলাম, তো তোমাদের এখন সম্পূর্ণটা দেখাবো। এই যে একটা বাড়ি, আমাদের বাড়ি সোজাসুজি। তো প্রত্যেকটা বাড়িতে দেখো কীরকম জল উঠেছে। সাথে রয়েছে এই যে আমার বাবাকে নিয়ে এসেছি জল দেখার জন্য। আর বন্ধুরা, ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, সামনে দেখতে পারবে আমার বাবা একটা মাছ ধরে, মানে ধরতে তো পারে না, তো মারার চেষ্টা করেছিল। তো দেখতে থাকো ভিডিওটা। কি মাছ কই? দেখি দাঁড়া হ্যাঁ দাঁড়া ধরো গেল এই যে বাবা বাইরে গেছে, এই যে কই গেল? কই মাছ বাড়ি মারলো উঠলো, আমি দেখছি আর আমার পিছে তো নাই, ওইদিকে তো পিছে নাই। আর হয়েছে তো, চলো ষাটি মাছকেই বা খায়, খাওয়াটা বড় না। আমি তো ধরতে পারি না তেমন, তার পাইলে আমার লাঠি বাড়িতে দেখেন ওই একদম সামনে, কিন্তু আর দেখলাম বাড়িও খাইছে। আমি দেখলাম যে বাড়ি এটা খাইছে, বড় থাকলে অনেক বড় থাকে, খায় না কিছু না, মাছ ধরার কি ইচ্ছা। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল জমেছে রাস্তায়। আর এই যে একটা বাড়িটার মধ্যেও দেখো কতটা জল জমেছে। এই যে গেট বাড়িতে ঢোকার, তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো এই যে বাবা আর আমি প্রত্যেকটা বাড়ি ঘুরে দেখছি, রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখছি কার বাড়িতে কতটা জল জমেছে। তো এই যে দেখো পেছনে, এটা রাস্তা না নদী কিছু বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, চারপাশে এত জল দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমাদের বাড়িতেও জল উঠেছে, কিন্তু না, আমাদের বাড়িতে জল ওঠে না, কারণ আমাদের বাড়িটা অনেকটাই উঁচুতে। তো আমাদের বাড়ি বাদে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এখানে জল ওঠে। তো তোমাদের সেটাই দেখালাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।